হাই ফ্রেন্ড, কেমন আছো? ওয়েলকাম টু রুমনপাল চ্যানেল। তো আজকে আমি আর ভাই বসেছি ভিডিও করতে। তো অবশ্যই বুঝতে পারছো কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। সঙ্গে আছে বাবু। আর এখন আমরা একটা ভিডিও বানাবো। তো সেটা এটা দেখলেই বুঝতে পেরে গেছো আমরা কি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমরা সিনজিং হাঁচির তোমার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমরা 10 মিনিটের ভিডিওটা বানাবো। 10 মিনিটের মধ্যে কে কয়টা হাঁচি দিতে পারে সেটা দেখো। আর কয়টা হাঁচি দিলাম তোমরা কাউন্ট করে আমাকে অবশ্য কমেন্টে জানিও। তো আমরা আর বকবক না করে স্টার্ট করে নিচ্ছি। জানি না পারবো কি না, কারণ আমার হয় না। তাও আমি চেষ্টা করছি, ভাইকে নিয়ে বসেছি। তো দেখি কতটুকু পারি। তো স্টার্ট করছি। 1 2 3। হচ্ছে না, চোখে জল এসে গেছে কিন্তু হচ্ছে না। হচ্ছে না, ট্রাই করবো 10 মিনিট। একটা
হচ্ছে না, একটা হচ্ছে না আমার। একটা হয়েছে। দুটা পাঁচটা আমি আর মেনেছি। চারটা চারটা আটটা নয়টা দশটা দশটা করে নিয়েছি। 10 মিনিটে 10টা। তো কয়টা? তিনটা। খুব টাফ। আমার নাকে মুখে চোখে সব দিকে জল এসে গেছে। তো
তোমরা কাউন্ট করেছো কয়টা? আমি তো 10টা কাউন্ট করলাম। তো আর পারবো না ভিডিওটা একবারতে, আর পারছি না। একদম মানে নাকে জল এসে গেছে পুরো। তো নাকে মুখে সব তো আর ভিডিওটা একবারছি না। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই।